Eso es Gaur Hari. Hari Om. Eso es Gaur Hari Ama. Gaur Hari Ama. Je ghate tulsi patra ta bhasalo ma tar opor ghate snan korchilo ke Sachi Mata. तुलसी पता जो चले गल सची माता नाभिर सामने घुरते घुरते कि विलीन हो से दिन थे गर्भे एलो के सची मातार गर्भे सांग भगवान महाप्रभु एलें अपना सबा जान दस मास दस दिन मायेदेर पेटे बाच्चा थाके दस मास दस दिन पेरिए गेले सीजार करते हैं कि सांग महाप्रभु तार मायेर पेटे छिलो कतदिन त्रयोदश मास तेरो मास एजने महाप्रभुर एकटू लम्बा आमादेर चेये अपन अपन हाथे अपनारा मेपे देख सब साढ़े तीन हाथ किंतु महाप्रभु चार हाथ आजानु लम्बित भुज आमरा एरकम करे दाड़ाले आमादेर हाथटा हाँटू पर्यन्त जाए ना किंतु महाप्रभु एरकम करे दाड़ातेन तखन हाथटा हाँटू पर्यन्त चले जेत एजन्य महाप्रभु के आजानु लम्बित भुज बोला चौदहश तेईस शकाब्दे हाँ हाँ चौदहश सात शकाब्दे तेईस फाल्गुन महाप्रभु जन्म निलें क्यों क्यों बोले शुक्रवार क्यों क्यों बोले शनिवार जन्म नहीं कटार समय सन्धे पाँचटा छिचल्लिस मिनिटे महाप्रभु जन्म नहीं दिखे लक्ष्य करबें मायरा जन्म नेवार पर बाच्चाटा कोनो कान्नाकाटी करे ना ताकाय ना मरार मतो पड़े थाके भगवान मा के परीक्षा करे पाड़ार मेयेरा बोलो सची तोर छेलेर जा अवस्था ओ आर मा जिबे ना तबे एकटा उपाय आछे बाँचार बोले कि छेले जदि मरे जाए ताले जम तो ताके निते आसे एक काज कर तोदेर बाड़ीते जे निम गाछटा आछे ओई निम गाछेर नीचे आतुर घरटा कर ओई निम गाछेर नीचे आतुर घरटा करेछिलो आर ओई जम राजा भय आसते पारबे ना बोले किछुक्षण परे निमाय सारा दिएछिलो मायेरा तबे एकटा लक्षण देखुन तिनि जे भगवान तार प्रमाण कि पाबेन निमाय देखते एत सुंदर जे रास्ताय खेला करले पाड़ार मेयेरा ओई पथ दिए जल आनते गेले एकबार कोले नितोई आर जार कोले चापतो तार कोले कान्ना करते शुरू करत संगे संगे मेयेरा सची के बोलतो एमन छेलेर जन्मदिनी काचा सोनार मतो देखते सुंदर पुतुलेर मतो मने हय कोलेनी किन्तु शांति नाई बोले केन कोले निलेई कान्नाकाटी करे बोलछे एक काज करो दीदी आमार छेलेके कोले निले हबे ना आमार छेलेके कोले बसिए एकटु कृष्ण नाम करे दाओ देखबो चुप करे जाबे संगे संगे पाड़ार मेयेरा कि करते देखुन कानेर मध्ये दिए बोलतो बल कि कृष्णा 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 बड़ हलन सन्यास निलें केशव भारतीर काछे नाम हलो श्री कृष्ण चैतन्य प्रभु तार माने कि श्री कृष्ण चैतन्य प्रभु माने आछे श्री माने कि सुंदर कृष्ण माने कि आकर्षण देखबें अन्य नामे आकर्षण है ना
কৃষ্ণ নাম করলেই ভেতর আকর্ষণ করে, কৃষ্ণ নাম শুনলেই কান মন স্তব্ধ হয়ে যায়। এই জন্য শ্রী মানে সুন্দর, কৃষ্ণ মানে আকর্ষণ, চৈতন্য মানে চেতনা। প্রত্যেকটা জীবের মধ্যে কৃষ্ণ নামের চেতনা জাগানোর জন্যে তিনি নাম ধারণ করলেন শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু। ভাইরা হরে কৃষ্ণ, নিতাই চাঁদ কিন্তু একটা কথা বললো, কথাগুলো শুনবেন আপনারা। নিতাই চাঁদের কথাগুলো মানতে হবে এমন কোনো কথা নয়, শুনবেন পারলে মানবেন। নিতাই চাঁদ বললো যারা যারা হরিনাম করবে তাদের তিনটে নিয়ম পালন করতে হবে। খুব কঠিন নিয়ম কিন্তু, বলবো না বাদ দিয়ে দেবো, না যদি বলে দিই কাল থেকে হরিনাম ভুলে যেতে পারে, একটু বলে দিই। নিতাই চাঁদের কথা তিনি বললেন যে হরিনাম যারা করবে তারা তিনটে নিয়ম পালন করবে। প্রথম নিয়ম কি, প্রথম নিয়ম কি, নিরামিষ খেতে হবে। আপনারা কারা কারা নিরামিষ খেতে পারবেন হাত তুলতে পারবেন? যাক, তিলক মালা নিয়ে যারা আছে ভক্ত, যারা প্রসাদ ভোজি, তারা তো হাত তুলেছে। আর দু চারজন সে আর বলবেন না, প্রায় দিন তো আমাদের না না, এগুলো তো হাসির ব্যাপার নয়, লজ্জার ব্যাপার। আপনাদের আমি প্রতিদিন নিরামিষ খেতে বলছি না, কালকে গৌর পূর্ণিমা বটে বটে, সেই দিন যদি কারো বাড়িতে নিরামিষ না হয় খুব লজ্জার ব্যাপার। হিন্দুকুলে জন্ম নেওয়াটা তার বেকার হয়ে গেল, কাল স্বয়ং মহাপ্রভু বাড়িতে আসছে, যদি আজ কাল আপনারা নিরামিষ না খান তাহলে আপনাদের খুব লজ্জার ব্যাপার, শুধু আপনাদের নয় গোটা হিন্দু সমাজটা। আজকে কীর্তন শুনে প্রতিজ্ঞা করে যেতে হবে কালকে মহাপ্রভুর জন্মোৎসব, কাল মহাপ্রভু জন্ম নিয়েছেন, স্বয়ং ভগবান যার জন্য পৃথিবীতে এলাম, একটু নিরামিষ করতে হয়। সবাইকে জানাতে হবে আজকে মহাপ্রভুর জন্মদিন। অবাক হবেন আপনারা, হরে কৃষ্ণ, অবাক হবেন কি দেখবেন, বাচ্চার যখন জন্মদিন পালন হয় বেলুন ফোলানো হয় না, ঝরে বলুন হ্যাঁ হয়, আর কি করা হয় বলুন তো, একটা পচা কেক, পচা মানে কি বললাম, কেকের মধ্যে কি দেওয়া থাকে এগুলো আপনারা সব জানেন। তবু দেখুন বাচ্চাকে যখন জন্মদিন পালন করবেন তখন আমার দিকে তাকান, মোমবাতিটা জ্বালাই আর কেকটাকে নিয়ে হ্যাপি বার্থডে টু ইউ, না না এতে হাসি নয়, যদি কারো হিম্মত থাকে তাহলে হাত তুলে একজন বলুন তো, যদি কারো হিম্মত থাকে আসরে দাঁড়িয়ে হাত তুলে বলুন, যদি আপনার হিম্মত থাকে আমি প্রশ্ন করবার উত্তর দিন, আপনি মোমবাতিটা জ্বালান কেন আর জ্বালিয়ে নিভিয়ে দেবেন কেন, আপনি কেকটা কাটবেন কেন? আর বলবেন না, পাশের বাড়িতে সব করে, ওই দেখে দেখে আমরাও করলাম। এইটাই সবচেয়ে লজ্জার ব্যাপার, আমরা নকল করি কিন্তু মানে বুঝি। একটু ছোট্ট প্রমাণ আপনাদের দিদি, এইদিকে তাকাবেন, যারা জ্ঞানী জন বয়স্ক বাবারা আছেন তারা শুনবেন। বলছে আমি একটা ছোট্ট জায়গায় পড়েছিলাম যে আমাদের ভারতবর্ষে যখন ইংরেজ চলে গেল আর কি, আস্তে আস্তে ইংরেজদের কিছু কিছু উকিল কিন্তু ভারতবর্ষে রয়ে গেল। তো সেই উকিল যখন ইংরেজরা মানে বিদেশ থেকে এলো, আসার সঙ্গে সঙ্গে ভারতবর্ষের উকিলগুলো মনে মনে ভাবলো, বাহ এই তো একটা বিদেশ থেকে উকিল এসছে। সে কী করেছে, একটা জামা পরেছে, কালো জামা কালো কোট, তো লক্ষ্য করুন এই হাতটা মানে জামার হাতটা এক পাশটা কাটা এক পাশটা গোটা, মানে ফুল হাতা একটা একটা হাফ হাতা। ভারতবর্ষের উকিলগুলো ভাবলো এটা বোধ হয় তাহলে ফ্যাশন বটে, তাহলে আমাদেরও সব করতে শুরু কর। দর্জির কাছে গিয়ে বলছে এক কাজ করো তো, জামাটার একটা হাত কেটে দাও একটা হাত গোটা রাখো, এটা বোধ হয় ফ্যাশন বটে। লক্ষ্য করুন দু বছর পরে ওই ইংরেজ উকিলটা কি করেছে, দুটোই ফুল হাতা জামা পরছে, জিজ্ঞেস করছে ভাই তুমি আবার কি ফ্যাশন চালু করলি, একবার হাফ হাতা একবার ফুল হাতা? বলছে না না, আমি যখন প্রথম এসেছিলাম এখানে আমার টাকা পয়সা ছিল না, খুব অভাব ছিল, এখন প্রসাদ অভাব ছিল বলে এই হাতটা ছিঁড়ে গিয়েছিল, দর্জিকে দিয়ে কাটা করেছি জামাটা, আর এখন আমার টাকা হয়েছে আবার ফুল হাতা জামা পরছি, উকিলগুলো সব বোকা বুনি। এই আমাদের নকল করা স্বভাব। ভারতবর্ষে যখন, একটু সাউন্ডটা দেবেন না আমার, ভারতবর্ষ যখন ইংরেজরা শাসন করছিল তখন রবিবার দিন ছুটি ঘোষণা করেছে, জ্ঞানীজন শুনবেন, এখনো পর্যন্ত দেখবেন রবিবার দিন ছুটি ঘোষণা হয়েছে এখনো পর্যন্ত। কিন্তু বলুন তো ভারতবর্ষে যখন ইংরেজরা শাসন করেছিল রবিবার দিন ছুটি ঘোষণা করেছিল, সেই দিন কেন ঘোষণা করেছিল? চার্চে গির্জাতে যাবার জন্য। মুসলিম সমাজে শুক্রবার দিন ছুটি ঘোষণা করে কেন? মসজিদে যাবার জন্য। বলুন আপনারা এতজন হিন্দু এসছেন হাত তুলে বলুন, আমাদের সাতটা দিনের মধ্যে কোন দিন মন্দিরে যাবার ডেট আছে আপনাদের? কোন দিন আপনারা মন্দিরে যান? রবিবার দিন ছুটি ঘোষণা করেছে সরকার, আর সরকারি চাকরি যারা আমরা করি তারা কি করি বলুন তো, সারা সপ্তাহের কাজগুলো সেরে নিই কিংবা শ্বশুরঘর যাবার ডেটটা ওই দিনটাতেই করি, হ্যাঁ রবিবার দিন। এইটাই আমাদের সবচেয়ে লজ্জার ব্যাপার, ওরা কি করলো আর আমরা কি করলাম এইটাই আমরা আগে জানি না।
এজন্য আপনি ছেলের জন্মদিন পালন করবেন কেন মোমবাতিটা নেভাবেন? মোমবাতি নেভার মানে কি আপনি জানেন না? আমিও জানি না, ওরা করছে আমরা করব। ভারতীয় সনাতন ধর্ম বলল না, বাচ্চার জন্মদিনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালাও, এটা সনাতন ধর্মের রীতি। আপনি একটু পরমান্ন তৈরি করুন, পরমান্ন তৈরি করে ভগবানকে ভোগ দিন, বৈষ্ণবকে সেবা করান, সে উচ্ছিষ্ট প্রসাদ আপনার ছেলেকে দিন, দেখুন ছেলে কৃষ্ণ ভক্ত তৈরি। আমরা আসল জায়গাটা জানি না, নকলের দিকে ছুটি বলে আমাদের দুঃখ দিনের পর দিন বাড়ছে। এইগুলোকে ঠিক করতে হবে, নইলে কীর্তন শুনে আপনার কোনো লাভ হবে না। এই জায়গাগুলো আগে ঠিক করুন। আপনাদের কাছে নিবেদন রইল, বাচ্চাদের জন্মদিনে বেলুন ফুলাচ্ছেন, এত খাবার করছেন, নিমন্ত্রণ করছেন, সবচাইতে লজ্জার ব্যাপার মহাপ্রভুর কবে জন্মদিন ওইটা আমরা জানতে পারছি না। আবার দেখবেন যীশু খ্রিস্টের যেদিন জন্মদিন আমাদের বাচ্চারা জানে কেন বলুন তো? বাবা কেক কাটবো 25শে ডিসেম্বর, যে সবাই জানে কেক কাটা, যীশু খ্রিস্টের জন্মদিনটা জানে, ঘরের ভগবানের জন্মদিনটা জানে না, এর চাইতে লজ্জার কি? এই জায়গাটা ঠিক করুন, নইলে কীর্তন শুনে কোনো লাভ হবে না। নিতাই চান বললো যারা যারা নিরামিষ খাবে তারা হরিনাম করবে। মায়েরা নিরামিষ খেতে পারবেন? অনুকূল ঠাকুরজি বলল যারা নিরামিষ খায় তারা বট গাছের মতো, আর যারা আমিষ খায় তারা কলা গাছের মতো। বলছে নিরামিষ খায় বট গাছের মতো কেন? ধীরে ধীরে বাড়ে, বহুদিন পরে পরে, বহুদিন পরে মরে। আর আমিষ যারা খায় কলা গাছের মতো, হুর হুর করে বাড়ে আর হুর হুর করে পরে। দেখবেন যারা যত আমিষ খায় তারা রোগের ঘরে নাম লেখায়, ডাক্তারের ঘরে নাম লেখায়, দেখে নেবেন আপনারা। আর যারা যত নিরামিষ খায় সুস্থ শরীরে বহুদিন বেঁচে থাকে, কেন? নিরামিষ ভোজীরা সবসময় সুস্থ থাকে। বাঘ মাংস খায়, হরিণ ঘাস খায়, বাঘ যখন হরিণকে তেড়ে নিয়ে যায়, দেখবেন আপনারা চ্যানেলে, দেখবেন আপনারা কি চ্যানেল জানো আপনার চ্যানেল? হ্যাঁ ডিসকভারি, হ্যাঁ ডিসকভারি চ্যানেলগুলোতে দেখতে পান না, হরিণকে তেড়ে নিয়ে চলে যাচ্ছে বাঘ, হরিণ ছুটতে ছুটতে বাঘ তাকে পাত্তা পাচ্ছে না, হরিণ কখন মরছে? যখন হোঁচট খেয়ে পড়ছে তখন, হরিণ দৌড়ে দৌড়ে হাঁপাচ্ছে না কিন্তু বাঘ কেন বলুন তো? ও মাংস খায়, যে মাংস খায় তার সামনের দাঁত দুটো বড়, যেমন বাঘ মাংস খায় সামনের দাঁত দুটো বড়, যেমন কুকুর মাংস খায় সামনের দুটো বড়, যেমন মানুষ মাংস খায় সামনের দুটো দাঁত। দু চারজন দেখছে তাহলে আমিও খাই, আমার বড় আছে নাকি? না না, নিবেদন আপনাদের সামনে, নিরামিষ খেতে হবে। কে বললো? নিতাই চান। কি বলছে? যে যত ভোগী সে তত রোগী, আর যে যত ত্যাগী সে তত নিরোগী। আপনি গৌর পূর্ণিমা পালন করুন, আপনি অমাবস্যা পালন করুন, আপনি একাদশী করম পালন করুন, তিথি নক্ষত্র পালন করুন, আপনি খান, সুস্থ শরীরে থাকুন, আপনার জীবন সুন্দর হবে। নিতাই চানকে বললো নিরামিষ খেতে পারবো না। নিতাই চান দ্বিতীয় আইনটা কি বললো দেখুন? দ্বিতীয় নিয়মটা বললো তাহলে নিরামিষ খেতে পারবে। আচ্ছা দ্বিতীয় নিয়ম হচ্ছে মিথ্যে কথা বলা ছাড়তে পারবে। আর আপনাদের হাত তুলতে আমি বলবই না, কেন বলুন তো? নিরামিষ খেতে পারবে যদি বা দু চারজন পারে মিথ্যে কথা, দিনের মাথায় 100টার মধ্যে 99টা বলি, কোনোদিন 100টা হয়ে যায়? পারবো না। ও মায়েরা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একটা বই আছে বর্ণ পরিচয়, তার পেছনে লেখা আছে কি? সদা সর্বদা সত্য কথা বলিবে। একটি বাবা তার ছেলেকে পড়াচ্ছে খোকা পড়, কি সবসময় সত্য কথা বলতে হয়। ছেলে উঠোনে বসে পড়ছে, সদা সর্বদা সত্য কথা বলতে হয় বলতে হয়, পড়ছে ছেলে। যখন পড়া হয়ে গেল সকাল 9টায় রাস্তায় খেলা করছে, একজন পাওনাদার জিজ্ঞেস করছে, খোকা তোর বাবা বাড়িতে আছে? বলে দাঁড়াও দেখে আসি। বাবা বলে কি? পাওনাদার তোমাকে ডাকছি। বাবা বলল, বলে দে আমি বাড়িতে নাই। তখন ছেলে বলল, ও পাওনাদার বাবা বলল যে বাবা বাড়িতে নাই। এমন অবস্থা হয় দেখুন, বাবার সঙ্গে পাওনাদারের ঝগড়া হয়ে গেল, শেষে বাবা ছেলেকে বলছে, তুই যে সত্য কথাটা বলে দিলি। বলছে, বাবা তুমি তো সকালবেলায় বইয়ে পড়াচ্ছিলে সব সময় সত্য কথা বলতে হয়। বোকা, ওটা বই পড়ে মুখস্থ করে চাকরি পাওয়ার জন্য পড়াচ্ছিলাম, বাস্তবে ব্যবহার করার জন্য নয়। এই জন্য গুরু মিলে লাখে লাখে, শিষ্য মিলে এক। গুরু অনেক, শুধু উপদেশ দিতে পারে, নিতে পারে কজন? যারা নিতে পারে তারাই ভক্ত হয়। আর তৃতীয় নিয়ম কি? গাভী দহন বন্ধ করতে হবে। কলিজি বলল, ঠ্যাং ভেঙে দেবো, পালিয়ে যাও। নিতাই চাঁদ ভয়ে ভয়ে মহাপ্রভুকে বলল, প্রভু বলে কি এরা তো, ও ভাই বলে কি এরা তো নিরামিষ খেতে চায় না, মিথ্যে কথা বলা ছাড়তে চায় না, গাভী দহন বন্ধ করতে চায় না, এদের হরিনাম কি করে দেবো? মহাপ্রভু দামি পথ ধারণ করলেন, কি দাদা এত নিয়মের কথা বললে হবে না,
কলির জীব কমনে কাম লিমানে লিপ্ত, যদি একবার হরি বল বলতে পারে, জীব যদি হরিনামে ভিজে যায় আর ভুলতে পারবে না। তাই মহাপ্রভু কি করলেন, যে গ্রামে নিতাই চান হরিনাম দিতে পারলো না সেই গ্রামে এসে বললো, ওগো ভাই কি শুধু দুটো কাজ করো। মহাপ্রভু বললেন কি, এই যে একবার হরি বল বলো আর শোনো, আর কিছু করতে হবে না। এইদিকে একজন বৃদ্ধ এসে জিজ্ঞাসা করছে, তুমি কি বলতে চাও? বলছে তোমাদের কিছু করার দরকার নাই, কি করবে জানো? আচ্ছা, আমি যে আপনাদেরকে বললাম যে যুবতীর কোল ধরা আর হরি বল বলো, আপনারা হাত তুলে দিলেন, বুঝলেন তো ব্যাপারটা নাকি? বুঝে তুললেন না, না বুঝে তুললেন? আগেকার মানুষ যখন নিতাই চাঁদ বলেছে, মহাপ্রভু বলেছিল ধরো যুবতীর কোল, খাও মাগুর মাছের ঝোল, সবাই হাত তুলে দিয়েছিল। মহাপ্রভু বললো, বুঝুক আর না বুঝুক, তুলেছে তো আর বলেছে তো, বললেই লাভ তুললেই লাভ। এই যে আপনারা তুলেছেন বলছেন, আপনাদের লাভ আছে। একজন বৃদ্ধ ভক্ত কেঁদে কেঁদে বললো, ঠাকুর তুমি যে বললে যুবতীর কোল ধরতে আর মাগুর মাছের ঝোল খেতে, আচ্ছা ঠাকুর আমার তো 80 বছর বয়স হয়ে গেছে, আমি যুবতীর কোল ধরবো কী করে? আমার জীবের স্বাদ নাই, আমি মাগুর মাছের ঝোল খাবো কি করে? মহাপ্রভু তৎক্ষণাৎ সুন্দর তত্ত্ব দ্বারা বোঝালেন, কাকে বলে যুবতীর কোল, কাকে বলে মাগুর মাছের ঝোল। যুবতীর কোল কাকে বলে দাদা ভাইরা? যে মেয়েরা বাচ্চা দেয় তাকে যুবতী বলা হয়। একটা যুবতী মেয়ে বছরে একটা বাচ্চা দেয়, কোনো কোনো মেয়ে একসঙ্গে 3-4টা বাচ্চা দেয়, এমন খবরে শুনতে পাওয়া গেছে, সেটাকে যুবতী বলছে না। যুবতী কোলটাকে মহাপ্রভু বলছে, যার কোলে প্রত্যেক দিন লাখ লাখ কোটি কোটি বাচ্চার জন্ম হয়, তিনি চিরযৌবনা চিরযুবতী। তিনি কে? পৃথিবী যুবতী। এই পৃথিবী যুবতীর কোল ধরে আসতে হয়েছে, এই পৃথিবী যুবতীর কোল ধরে আমাদের সংসার যাপন করতে হবে, আবার পৃথিবী যুবতীর কোল ধরে নিতাই গৌর হরি বল বলে চিতার মধ্যে হরি বল হরি বল। ধরো যুবতীর কোল, ধরো যুবতীর কোল, খাও মাগুর মাগুর মাছের ঝোল। তাহলে মাগুর মাছের ঝোল বলতে কি বোঝায়? বাজার থেকে কিনে আনা 700 টাকা 1000 টাকা কেজি মাগুর মাছ নয়, কোন মাগুর মাছ? আত্মীয় স্বজন মারা গেলে তারে বিরহ ব্যথায় আমরা কাঁদি, কিন্তু তারে বিরহ ব্যথায় কাঁদি ঠিক কথা, কিন্তু কোনো ভক্ত যদি গুরু কৃপায় মহাপ্রভুর আশীর্বাদে একবার কৃষ্ণ বলি কাঁদিতে পারি, আর কাঁদিতে কাঁদতে তার চোখের জল যদি মুখের মধ্যে প্রবেশ করে, ওটারই নাম হলো মাগুর মাছের ঝোল। মায়েরা কৃষ্ণ বলে কাঁদো, জীবন সুন্দর করো। এই জন্য যে যেখানে বসে আছেন তাদের কাছে নিবেদন রইল, সামনে যারা কীর্তন শুনবেন তাদের জন্য বলছি, দাদা ভাই হরে কৃষ্ণ, সামনে যারা কীর্তন শুনবেন তাদের জন্য বলছি, সামনের ছাত্রকে খুব পাকা হতে হয়, কিন্তু ছাত্র সামনে কাঁচা হলে গণ্ডগোল হয়। এত দূরের ভক্ত বসে আছে চুপচাপ, আপনার সামনে গণ্ডগোল করবেন না, মন দিয়ে শুনবেন। বলছে যেখানে ছিলাম, কৃষ্ণ বলে কাঁদতে হবে। আপনার মন্দিরে আপেল কলা লেবু নিয়ে যান, জোরে বলুন ভগবান খাই, জোরে বলবেন। 2-4 জনের ছন্দ আছে, বোধ হয় খাই, আবার 2-4 জন বলছে না খাই না। যদি খায় না তাহলে কাল থেকে আর আপনারা মন্দিরে আপেল কলা লেবু নিয়ে যাবেন না, বলে তবুও নিয়ে যাবেন। খায় না ভগবান, কিন্তু কি করে? দেখে। কি দেখে? আপনি যে 4টে কলা 4টে আপেল মন্দির নিয়ে গেলেন, ভগবান দেখে প্রেমের ভাবে নিয়ে গেলে না অহংকারে ভাবে নিয়ে। শতভাইয়ের দাদা দুর্যোধন কৃষ্ণকে নিমন্ত্রণ করেছিল, এমন খাবার খাওয়াবো বাপ জন্মে খাও না। ভগবান মনে মনে ভাবছিল, তোমার বাড়ি যাব নিমন্ত্রণ রক্ষা করতে, দরজায় দাঁড়াবো ঢেকুর তুলে দেবো, খাবো না, কেন? অহংকারের সেবা গ্রহণ করবো না। খেয়েছিল কার বাড়িতে? বিদুরের বাড়িতে গিয়ে। বিদুরের স্ত্রীর নাম ছিল পরাশরী, তিনি কলাবাদ দিয়ে কলার খোসা খাইয়েছিল। এর থেকে প্রমাণ কি হলো? ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়, ভক্তি না থাকিলে কৃষ্ণ দেখলে তোমার কি বা হয়। ওই জন্য ভক্তি হচ্ছে আসল মা, ভক্তি যার আছে ভগবান তার কাছে আছে। এই দিকে তাকাবেন, ব্যাংকে টাকা জমা দেবেন যখন বয়স হবে আর রোজগার করতে হবে না, সুদে বসে খাবেন। ভগবানের ব্যাংকে ভক্তি সম্পদ জমা দেবেন, তবে তা আপনি কৃপা সম্পদ লাভ করবেন। এই জন্য ভক্তি সম্পদ জমা দিন, আপনাদের কৃপা সম্পদ হয়ে যাবে। নারদ মুনি ভগবানকে প্রশ্ন করলো, প্রভু ভক্ত তোমাকে কি দিলে তুমি খুশি হও?
भगवान बोलछे नारद कोनो भक्त जदि आमार चरणे दुटो फूल दे आमी खुशी हो जाए। अच्छा प्रभु धरो सेई भक्तेर काछे फूल नाई से तोमाके कि देबे? नाई बा रइलो फूल से आमार चरणे दुटो तुलसी पाता देबे। अच्छा प्रभु धरो सेई भक्तेर काछे तुलसी पाता नाई से तोमाके कि देबे? नाई बा रइलो तुलसी पाता सेई भक्त जदि आमार चरणे एकटु गंगार जल दे आमी खुशी हो जाए। अच्छा प्रभु जदि गंगार जल ना थाके से तोमाके कि देबे? नाई बा रइलो गंगार जल। प्रत्येकटी भक्तेर शरीरे दुटी नदी दिएछि, एकटी गंगा एकटा जमुना। এই গঙ্গা যমুনা নামক নয়নের জলে কেউ যদি আমার চরণ ধুয়ে দেয় তাকে আমার দাস হতে হয় না, আমি তার। তাই গৌর হরি বল হরি বল। তাই মহাপ্রভু যখন কালকে জন্ম নেবে, মানে জন্মোৎসব, জন্ম তো নিয়েছে, কালকে জন্মোৎসব পালন হবে, তাহলে মহাপ্রভু একটা বাণী আমরা সবাই শুনবো। কি? সাথে পাঁচে সবে মিলে দাঁড়াইতে বসিয়া কীর্তন কর সবে হাতে দাঁড়িয়ে। এটা মহাপ্রভুর বাণী কিন্তু। কি? দশে পাঁচে সবে মিলে দাঁড়াইতে বসিয়া কীর্তন কর সবে হাতে দাঁড়িয়ে। কালকে স্বয়ং মহাপ্রভুর গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা, তার মুহূর্তকালে আপনারা এসেছেন। আপনাদের ভাগ্য খুব ভালো, সবাই আসতে পারে না, যারা আসতে পেরেছেন মহাপ্রভুর জন্মোৎসবের প্রাক্কালে তাদের জন্য ধন্যবাদ জানাই। সবাই মিলে মহাপ্রভুর নাম একটু করবেন। কিভাবে? তিনি বলেছেন কি, একটু হাতগুলোকে তুলুন নিয়ে একসঙ্গে দেবেন, মহাপ্রভু যেন খুশি হয়ে যায়। যার আছে তিনি তুলবেন, যার নাই তার তোলার কোনো দরকার নেই। দেখি কার কার হাত আছে। না না, অনেকে মনে মনে ভাবছেন তুমি বললেই কি আর না বললেই কি, সুপারি দেখেছেন ভেতরেও রস নাই বাইরেও রস নাই, এরকম কিছু সুপারিযুক্ত মানুষ আছে, আর তুললেই কি আর না তুললেই কি। যেমন আপনারা তুলেছেন খুব ভালো কথা, যেমন কালকে যেখানে গাইছিলাম, কালকে আপনাদের একটু সামনেই ছিলাম, কোথায় ছিলাম, বাগনানে ছিলাম। তো ওখানে যখন কীর্তন করছি তখন একজন মাতাল মাঝপথে বসে আছে, ও জিজ্ঞেস করছে, প্রদীপবাবু আপনি তো সবাইকে বোঝাচ্ছেন আমাকে বোঝান। বললাম কি ব্যাপার, এখন কমিটি কি করলো দেখুন, ওকে ঘাড়ে ধরে বের করতে যায়, বের কর বের কর বের বের কর। আমরা দাঁড়ান, ওকে ওখানে বসতে দিন, ও কি বলতে চাইছে বলতে দিন। তখন ও কি বলছে দেখুন, প্রদীপবাবু আপনি সবাইকে বোঝাচ্ছেন আমাকে বোঝান। বলে কি, যে হরিনাম করে সেও মরে, আর যে করে না সেও মরে, করলেও যদি মরে, না করলেও যদি মরে, না করাটাই ভালো। ও লাইনের কথা বলে নেই, জাতি মাতাল তালে ঠিক, যেই না বলেছে হরিনাম করলো মরে, না করলো মরে, তাহলে করলো যদি মরে, না করলে, না করাটাই ভালো। আমরা দাঁড়াও ভাই, দাঁড়াও, বসো বসো বসো। দর্শকবৃন্দর কাছে বিশেষ অনুরোধ, আপনারা রাস্তাটা জাম না করে, আমাদের পিছনে অনেক জায়গা আছে, আপনারা বসে পড়ুন। রাস্তা জাম না করে পিছনে অনেক জায়গা আছে, আপনারা বসে। আপনারা হয়তো লক্ষ্য করতে পারছেন না, আমি এখান থেকে দাঁড়িয়ে দেখছি প্রচুর গাড়ি এখনো ঢুকছে, প্রচুর গাড়ি ঢুকছে, প্রচুর মোটরসাইকেল ঢুকছে, জায়গা আছে, আপনারা বসে পড়ুন, রাস্তা না জাম, প্রচুর গাড়ি ঢুকছে, আপনারা জায়গা দিন। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, জায়গা যারা পেয়েছেন তারা ভাগ্যবান, প্রচুর গাড়ি ঢুকছে, তারা এখন কোথায় বসবে তাদের ঠিক নেই। আর জোরে বলুন, রাধা রানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়, মদন মোহন কি, একটু লক্ষ্য করুন মাইরা। মাতালটাকে বললাম, ভাই বিড়াল দেখেছো? হ্যাঁ দেখেছি, আমাদের ঘরে চারটা বিড়াল। বললাম বেশ বেশ, এই যে তা বিড়াল যখন, মায়েরা মন দিয়ে শুনবেন, বিড়াল যখন তার বাচ্চাকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় তখন কোলে করে নিয়ে যায়। না সেটা তো আপনারা বলছেন, এরা বলছে চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ, উত্তর দিস না, উনি যা বলবেন বলুন। হ্যাঁ, বিড়াল যখন তার বাচ্চাকে নিয়ে যায় তখন দাঁতে চেপে নিয়ে যায়, আবার ইঁদুরকে নিয়ে যায় আর দাঁতে চেপে নিয়ে যায়, দুটোই এক না। বিড়াল যখন তার বাচ্চাকে নিয়ে যায় দাঁতে চেপে নিয়ে যায় কিন্তু আঁচল লাগে না, আর ইঁদুরকে নিয়ে যায় তখন নিতাই গৌর হরি বল বলে নিয়ে যায়। ভগবান যখন ভক্তকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যায় তখন বিড়াল বাচ্চার মতো প্রেম সে স্বর্গের পথটা পরিষ্কার। আর যারা হরিনাম করে না তাদেরকে ইঁদুরের মতো কষ্ট দিতে দিতে নিতাই গৌর হরি বল বলে একবারে স্বর্গের পথ নয় নরকের পথটা পরিষ্কার করে দেয়। তাই আপনারা যারা স্বর্গের পথ পরিষ্কার করবেন মহাপ্রভু কথাটা শুনুন, আর যারা বিড়াল বাচ্চার মতো ভগবানের সঙ্গে যাবেন তারা হাত তুলবেন, আর যারা ইঁদুর হবেন তাদের তোলার কোনো দরকার হবে না। দেখি কারা কারা বিড়াল হতে চান, সবাই মিলে হাত তুলে একসঙ্গে একসঙ্গে তুলুন। হরি হর অয়ে নম কৃষ্ণ নম কৃষ্ণ, একসঙ্গে তালি দেবেন কিন্তু। এই দেখুন, এ আমার যে আপনারা কীর্তন শুনছেন ইউটিউবে, মা মনসা চ্যানেল প্রদীপ পাল, সেই চ্যানেল কিন্তু আমার এসেছে। এ কিন্তু লাইট দিয়ে চারিদিকে একটু দেখিয়ে দিচ্ছে কারা কারা হাত তুলছে, চার দিন পরে এই গানটা বেরোবে, তখন আপনারা বলবেন দেখ দিদি আমি তুলেছিলাম তুই তুলিস নাই, দেখ আমার হাত উঠেছে। ওই জন্য আপনার উঠবে আরেকজন উঠবে না, তা নয়, সবাই মিলে প্রেমসে হাত তুলুন। কে দেখছে না দেখছে স্বয়ং মহাপ্রভুর জন্য হাত তুলুন। হরি হর এ নম কৃষ্ণ হরি হর জয়
हरये नम कृष्ण जादवाये नमो हरये नम कृष्ण जादवाये नमो हरे हरये नम कृष्ण जादवाये नमो अजय जादव अजय माधव जी जात भाई मधुबाई केशव भाई नमो गोपाल गोविंद नाम श्री मधुसूदन अरे गोपाल गोविंद नाम श्री मधुसूदन गोपाल गोविंद नाम श्री मधुसूदन अरे गोपाल गोविंद नाम श्री मधुसूदन ओजे गिरिधारी गोपीनाथ मदन महो ओजे जी गिरिधारी गोपीनाथ मदन महो अपना जरा हाथ ताली दिच्छेन तादेर देखे आमी खूब खुशी खूब आनंद তার চাইতে বেশি আনন্দ আপনারা হাত তালি দিচ্ছেন দু চারজন এরকম করে দেখছে তাদের দেখে আমার আরো খুশি আমি খালি মনে মনে ভাবছি ওদের বাচ্চাগুলো কেমন জন্ম নেবে বাবা যদি নিম পাতা হয় বাচ্চা কি আম পাতা হবে জোরে বল না না এখানের জন্য বলি নাই অন্য জায়গার জন্য বললাম এখন যে হাত গুটি ছিল সে বলল দরকার নাই হাত আমার ও দেখুন হাত কিন্তু সোজা করে না না মহাপ্রভু হাত দিয়েছে ব্যবহার করার জন্য সবাই মিলে যদি কারো লজ্জা করে হিন্দুদের তো এইটাই ব্যাপার পেস্টিক পাঞ্চার হাত তালি দেবো আমার প্রেস্টিজ পাঞ্চার হয়ে যাবে না এমএ পাস করেছি এইটাই তো লজ্জা এই জন্য তো আমাদের সব চাইতে একটা দামি কথা শুনে রাখুন আমেরিকা থেকে ছেলেগুলো কম বয়সের নবদ্বীপ মায়াপুরে আসছে আমেরিকা থেকে ছেলেগুলো জপমালা হাতে নিয়ে নবদ্বীপ মায়াপুরে আসছে আর আমাদের ভারতবর্ষের ছেলেগুলো আমেরিকাতে যাচ্ছে কি করে না কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করে টাকা পয়সা রোজগার করতে আর ওরা জেনেছে টাকা নয় বিষ ওরা জপমালা নিয়ে মহাপ্রভুর জন্য নবদ্বীপ মায়াপুরে গড়াগড়ি দিচ্ছে আমরা কোন জায়গায় পৌঁছাচ্ছি বুঝে নিন সবাই মিলে হাত তালি দিয়ে একসঙ্গে হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম হরয়ে নম কৃষ্ণ যাদবায় হরি হরয়ে নম কৃষ্ণ যাদবায় নম যাদবায় ওজে যাদবায় মাধবায় কেশবায় নম ওজে যাদবায় মাধবায় কেশবায় হাই হয়ে যাদব যে মাধবায় কেশবায় নম গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন ওজা যে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন আরে গোপাল গোবিন্দ নামে শ্রী মধুসূদন গিরিধারী গোপীনাথ মদন মহ অজ গিরিধারী গোপীনাথ মদন মহ গিরিধারী গোপীনাথ মদন মহ এদেরটা বাদ দিলাম আপনাদেরটা শুনবো বলে আপনারা সবাই মিলে বলুন তো হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 বাহ জোরে দারুন দারুন হরি রাম সুরে সুরে দাঁড়ান সবাই মিলে একসঙ্গে বলবেন মহাপ্রভু যেন খুশি হয় মহাপ্রভু খুশি হলে আপনারা হবেন সবাই মিলে বলুন হরি কৃষ্ণ হরি কৃষ্ণ বা কৃষ্ণ বা হরি রাম বা জোরে আরেকবার হরি কৃষ্ণ জোরে হরি কৃষ্ণ বা খুব সুন্দর দারুন দারুন বহুত খুশি আমি আরেকবার হরি কৃষ্ণ বলুন হরি কৃষ্ণ জোরে কৃষ্ণ বহুত খুশি বাহ দান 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 আপনাদেরকে আগে কীর্তনের দল ছিল নাকি দারুণ গাইছেন কিন্তু আপনারা এরপরে এলে আর এদের আনবো না আপনাদের দিয়ে চালিয়ে দেবো সবাই মিলে বলুন হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরি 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 রাম হরি রাম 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 হরি হরি জপ হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরে হরে হরি রাম হরি রাম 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 হরে হরে হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম রাম রাম
राम राम हरे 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 कृष्णा हरे कृष्णा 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे दिन पंचन अनेक आई गौरांग चरिते पूरबेर भवर गौरांग अमर मनेते पड़ेछे। अच्छा रामकृष्ण परमहंसदेव बोलें जदि तुम्हार बाड़ीते कोनो अतिथि जाए ताके दुटो मिष्टि जल दिते पारो आर ना पारो दुटो मिष्टि कथा अंतत बोलो। एई कथाटार दिके खूब नजर राखबेन। दुपुर बेलाय आपनार बाड़ीते गेलो केउ जल चाइलो आपनार बाड़ीते मिष्टि नाई किछु नाई देबेन कि जल देबेन मिष्टिर दरकार नाई दुटो मिष्टि कथा बोलुन ओ मिष्टिर चेये अमृत पान करुन। এইজন্য আপনাকে ভালো ব্যবহার করতে গেলে টাকা খরচ করতে হয় না। মুখ ভালো করুন জীবনে আপনি ভালো হয়ে যাবেন প্রমাণ দিয়ে দিই। অনেকে বলে না মৃত্যুর পরে আমি স্বর্গে যাব না নরকে যাব জানবো কি করে। এখানে অনেক জ্ঞানী গুণী আছেন পণ্ডিত মানুষ আছেন যারা কীর্তন শুনছেন এবং বইপত্র পড়ছেন তাদের জন্য বলে রাখি একটা বইয়ের নাম ডক্টর পঞ্চানন ভট্টাচার্যের জগৎ ও আমি। যদি কেউ বই পড়া অভ্যাস আছে তত্ত্বের বই তবে কিনে নেবেন জগৎ ও আমি ডক্টর পঞ্চানন ভট্টাচার্যের পাঁচটি খণ্ড আছে। তো পরিষ্কার করে লেখা আছে মানুষ মৃত্যুর পর স্বর্গে যাচ্ছে না নরকে যাচ্ছে তাকে দেখলেই বুঝবে না। বলো কি করে দেখলে বুঝবো মায়েরা দেখুন প্রমাণ। আপনাদের গ্রামে কেউ যদি মারা যায় আপনার দল বেঁধে দেখতে যান দেখে এসে কি বলেন দিদি চার দিন আমার ঘুম হলো না। বলে কেন এমন বিভৎস মুখটা হয়েছে না ওই মুখটাই খালি ঘুমোতে গিয়ে মনে পড়ছে ঘুম আসছে হয় না এ কথা দেখবেন আমাদের দিকে হয় আপনাদেরও হয়। তো এই যে লোকটা মারা গেল মুখটা বিভৎস হয়ে গেল জানবেন ইনি যাচ্ছেন নরকে। আর কেউ মারা গেছে তাকে দেখার সঙ্গে সঙ্গে আপনি এসে বললেন আহ লোকটা মরে নাই গো যেন ঘুমাচ্ছে জানবেন ইনি যাচ্ছেন স্বর্গে। আপনার মানুষকুলের জন্ম নিয়ে যদি আপনার ভালো ব্যবহার হয় যদি আপনি ভক্ত হন তবে আপনার মৃত্যুর সময় আপনি মনে হবে ঘুমাচ্ছেন। আর আপনি মানুষকুলে জন্ম নিয়ে শুধু খালি মারামারি ঝগড়া এর সঙ্গে লাঠালাঠি করলেন চুরি করলেন ডাকাতি করলেন অন্যায় করলেন জানবেন আপনার মৃত্যুর পরে লোক ভয় খেয়ে যাবে আপনি যাবেন নরকে। আপনার মৃত্যুর পর আপনি স্বর্গে যাচ্ছেন নরকে যাচ্ছেন আর একটা উপায় আছে জানবার কি যখন দেখবেন কেউ মরে যায় বড় হরি হরি ও হরি হরি ও যখন শ্মশান ঘাটে নিয়ে যায় তখন লোকে বলে না লোকটা খুব ভালো ছিল গো দারুণ লোক ছিল আহ মরে গেল খুব ভালো জানবেন ইনি যাচ্ছেন স্বর্গে। আর আপনার মৃত্যুর পর কেউ যদি বলে বেটা খুব দুষ্ট ছিল গ্রামটাকে জ্বালিয়ে দিয়ে গেল জানবেন ইনি যাচ্ছেন নরকে। ওই জন্য মানুষ কুলে জন্ম নিয়ে জন্ম হোক যথাযথা কর্ম যেন ভালো হয়। কৃষ্ণের জন্ম কোথায় হয়েছিল মায়েরা জেলখানায় হয় নাই জেলখানা ইংরেজি কথা কিন্তু বাংলা কথা কি কারাগার। আবার একটা ভালো কথা আছে সংশোধনাগার আছে না ওখানে গিয়ে সংশোধন হয় মায়েরা। তো কৃষ্ণ কারাগারে জন্ম নিয়ে তিনি শিখিয়ে দিলেন আমি কারাগারে জন্ম নিতে পারি কিন্তু আমি ভগবান। দশ অবতারের মধ্যে সবচাইতে বড় অবতার তার নাম হচ্ছে স্বয়ং বুদ্ধদেব তার জন্ম হয়েছিল গাছতলায় পথের ধারে। তিনি শিখিয়ে দিলেন জন্মের দিকে তাকিও না কর্মের দিকে তাকাও আমি কি। দেখবেন দানবীর কর্ণ জন্ম নিয়েছিল তার মা কুমারী অবস্থায় কুন্তী তাকে জন্ম দিয়েছিল উনি দেখিয়ে দিলেন আমার জন্মের দিকে তাকিও না আমার কর্মের দিকে তাকাও। স্বয়ং রামকৃষ্ণদেব তার জন্ম কোথায় হয়েছিল যেটা বলুন তার জন্ম কোথায় ভেড়া সালে নয় কোথায় হয়েছিল উনান সালে কোথায় আরে কামারপুকু হয়েছিল কিন্তু জায়গাটা কোথায় জন্ম হয়েছিল কেউ কেউ বলে ভেড়া সালে কেউ কেউ বলে উনান সালে কিন্তু জেনে নিন এনারা কিন্তু শিখিয়ে দিলেন জন্ম হোক যথাযথা কর্ম হোক ভালো। এই জন্য আপনাদের কাছে নিবেদন হলো যে জন্মের দিকে তাকাবেন না কর্মটার দিকে তাকাবেন। এইদিকে কালিয়নাগ পূর্বজন্মে ছিল চন্দ্রধ্বজ রাজা একটু মন দিয়ে শুনবেন তার পেটে প্রচণ্ড যন্ত্রণা হলো কেউ ভালো করতে পারলো না। একজন বলল রাজামশাই আপনার পেটের রোগ ভালো হতে পারে একটা উপায় বলি। বলে কি আপনি যে রাজবাড়িতে বাস করেন তার পেছন দিকে একটা সরোবর মানে পুকুর আছে ওই পুকুরে একটা রাজহাঁস খেলা করছে ওই রাজহাঁসটাকে ধরে তার পিত্তটাকে খেলে আপনি পেটে ব্যথা আপনার দূর হয়ে যাবে। রাজা কি করলো লোক দিয়ে রাজহাঁসটাকে ধরে আনলো যখন রাজহাঁসটাকে ধরলো রাজহাঁস তখন কেঁদে কেঁদে বললো আমি বিজ্ঞ রাজহাঁস আমি বলে দিই যে সরোবর থেকে তুমি আমাকে ধরে আনলে রাজা সেই সরোবরের উত্তর দিকে একটা গাছের মধ্যে এক মুনি বসে আছে সাধু বাবা তার চরমধা জল পান করতে পারলে তোমার পেটের রোগ ভালো হয়ে যাবে। রাজা বলল বেশ মায়েরা
যেমন তেমন পাত্র নয়, সোনার পাত্র নিয়ে গেল রাজা। কার কাছে? না মুনির কাছে। মণিবর তুমি তোমার ডান পাটে গিয়ে দাও। যখন ডান পাটে গিয়ে দিল কি দেখলো? ছি, পুঁজার রক্ত, এই জল আমি পান করতে পারবো না। মণিবর তুমি তোমার বাঁ পাটায় গিয়ে দাও। যখন মণিবর বাঁ পাটে গিয়ে দিল, মা পুঁজ রক্ত তো রয়েছে তার সঙ্গে পোকা কিলবিল কিল, ছি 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 ছি, এই জল আমি পান করতে পারবো না। কিন্তু একটা ভালো কাজ করেছে, কি? বৈষ্ণবের চরণ ধোয়া জল মাথায় করে এনেছি। এই জন্য আপনাদের বলে রাখি, বাড়িতে কোনো পরম বৈষ্ণব গেলে তার চরণ ধোয়া জল আপনি নিয়ে ফেলে দেবেন না। আপনার কিছু কাজ আছে, আপনার শরীর দুর্বল হয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স খেলেন আপনি, এক মাসের জন্য দুর্বলতা গেল, আবার দুর্বল হতে পারেন। কিন্তু মন থেকে কেউ যদি দুর্বল হয়ে যায়, ভক্তি যদি কারো না থাকে, বৈষ্ণবের চরণ ধোয়া জল একটু পান করুন। পান করতে রুচি বাঁধলে অন্তত মাথায় একবার ঠেকান। যেমন গঙ্গা থেকে জল আনবেন, ওই জলটা দেখবেন আনবার সময় ঘোলা হয়ে যায়, কিন্তু দশ দিন একটু গ্লাসের ভেতরে ভরে রাখুন বা আপনি বোতলের ভেতরে ভরে রাখুন, ওটা কাঁচের মতো পরিষ্কার হয়ে যায়। বৈষ্ণবের চরণ ধোয়া জল দেখবেন আপনারা প্রথমে ঘোলা মতো থাকে, কিন্তু আপনি গ্লাসে বা বোতলে ভরে রাখুন, দেখবেন দশ দিন পর কাঁচের মতো পরিষ্কার হয়ে যায়। কেন? ভক্তপদ ধুলি আর ভক্তপদ জল, ভক্ত ভক্ত শেষ হয় তিন মহাবল। ভক্তের চরণ ধোয়া জল, ভক্তের চরণ ধুলি আর ভক্তের যে উচ্ছিষ্ট প্রসাদ যদি কেউ নিতে পারে, তবে তার মহাবলের অধিকারী হয়, ভগবানের কৃপা পেয়ে যায়। লক্ষ্য করুন, মাথায় করে এনেছিল কিন্তু খায় নাই সেই জল। কি করেছিল? চন্দ্রধ্বজ রাজার দুটো স্ত্রী ছিল, তারা বলল, স্বামী তোমরা জল পান করতে পারলাম, তুমি সেই জল আমাকে দাও। আসলে একটাই তো স্পিকার, বাঁ দিকে মাঝে মাঝে বলতে হবে না কি? আচ্ছা ঠিক আছে, একটু ঘুরতে হবে নাকি? একেই মা রাঁধে না তারপর দুবেলা, তিনটে স্পিকার দিলে ভালো হতো, কিন্তু একেই মা রাঁধে না তারপর দুবেলা। আচ্ছা ঠিক আছে, এই দাদাদের দিকে তাকাচ্ছি বলে ঠিক আছে, এনাদের ঠিক নাই, কি করবেন, একটু মানিয়ে নেবেন, একটু মানিয়ে নেবেন, ধরে নিন আজকে মোবাইলেই শুনছি, কি করবেন আর কিছু। জয় বল রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরি বাসর কি, যে জায়গায় ছিলাম মা। বৈষ্ণবের চরণ ধোয়া জল স্বামী পান করতে পারলো না, তার স্ত্রী বলল, স্ত্রী দুজন ছিল চন্দ্রধ্বজ রাজার, তারা বলল, স্বামী তুমি জল পান করতে পারলে না, এই জল আমাকে দাও। দুজন স্ত্রী সে জল পান করলো, আর সেই সাধু বাবা মুনি চিৎকার করে বলল, রাজন তুমি আমার চরণ ধোয়া জলকে অপমান করলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, তোমার যেন সর্পকুলে জন্ম হয়। সর্পকুলে জন্ম, তোমার যেন সর্পকুলে জন্ম হয়, জন্ম সঙ্গে সঙ্গে রাজা চন্দ্রধ্বজ কেঁদে কেঁদে বলে, মুনি গো, ওগো মনে গো, অভিশাপ যদি দিলে আমায় সাপে কুলে জন্ম হয়, আশীর্বাদ দাও যেন ভগবানের চরণ যুগল আমার মাথায় পড়ে, মাথায় পড়ে। ভক্ত যদি কাই মনে কোনো বাঞ্ছা করে, ভগবানের সাধ্য নাই সেই বাঞ্ছা নাই। সঙ্গে সঙ্গে আশীর্বাদ করলেন বৈষ্ণব, কথা দিলাম তুমি যেদিন কালিয়নাগ সাপ হবে সেদিন তোমাকে দমন করবার জন্য কৃষ্ণ আসবে, তোমার মাথায় নিত্য করবে, সেদিন তুমি আশীর্বাদ প্রাপ্ত হবে। আচ্ছা বাবা কিছু মনে করবেন না, কালিয় দমন কোন দিন হয়েছিল একটা একটা করে জানবেন, ঝুলন পূর্ণিমার দিন। কোন দিন বললাম জোরে বলুন? ঝুলন পূর্ণিমার দিন। এবার লক্ষ্য করুন, কালিয় দমন যেদিন হয়েছিল বৃন্দাবনে সেদিন বারোটা সূর্য উঠেছিল। প্রশ্ন করবেন একটা উঠলে হতো, বারোটা কেন হলো, জেনে নিন তত্ত্বটা, বারোটা সূর্য উঠলো কেন। আসলে কৃষ্ণ যখন একটু কোথায় গেছে, উনি রিভার্বটা একটু দিতে হবে, এই যে কৃষ্ণ যখন জলের মধ্যে ঝাঁপ দিয়েছে, হরে কৃষ্ণ, কৃষ্ণ যখন জলের মধ্যে ঝাঁপ দিয়েছে ঠান্ডায় থরথর করে কাঁপছে, সখাগণ কেঁদে কেঁদে বলল, হে সূর্যদেব তুমি আজকে এক নয় বহু হয়ে গোবিন্দকে তাপ বিকিরণ করো। সূর্যদেব বারোটা হয়ে গোবিন্দকে তাপ বিকিরণ করেছিল, ওই জন্য বারোটা সূর্য হয়েছিল। আচ্ছা বলুন তো মায়েরা, সাপের মাথায় যে চক্র থাকে আসলে ওটা কি? জোরে বলুন, আসলে ওটা কি? ওটা হচ্ছে কৃষ্ণের চরণ চিহ্ন। ওই জন্য আপনার বিষধর সাপ যদি দূর থেকে দেখেন, আপনার কি করবেন, ওই চক্রাওলা সাপ দেখলে দূর থেকে প্রণাম করবেন, কেন? গোবিন্দের চরণ চিহ্ন আছে। আর একটা তত্ত্ব জানাই, যেদিন কৃষ্ণ কালিয়নাগকে দমন করেছিল সেদিন বাড়িতে একজনের জন্মদিন ছিল, জানা আছে কার জন্মদিন? দাদা, দাদা বলরামের জন্মদিন। কৃষ্ণ খুব চালাক, ও জানে যদি আজকে, যদি আজকে আমি দাদা বলাইকে নিয়ে যাই তাহলে কেন নাকি দমন করতে পারবো না, ও তো দেবেই না আমাকে, যেতেই দেবে না। আজকে দাদা বলাইয়ের জন্মদিন, আজ ভাগ পেয়েছি, আজকে আমি কালিয়নাগকে দমন করব। সে রাজা চন্দ্রধর যখন কালিয়নাগরকে জন্ম নিল,
পদকত্তা বর্ণনা করল, কালিন্দির এক দহে কালি না গো দাহে রহে, কালিন্দির এক দহে কালি না গো দহে রহে, কালিন্দির এক দহে কালি না গো দাহে রহে, ওরি কালি না বিসজলে বিসজলে দহন সমান বিসজলে বিসজলে দহন সমান, বিসজলে বিসজলে দহন সমান, দেখো বিসজলে বিসজলে দহন সমান, সমান জলে সমান সমান, এইদিকে আপনাদের হুগলি জেলায় আমি প্রচুর ঘুরছি এখন, কিন্তু হুগলি জেলাতে আমি প্রচুর পুকুর দেখতে পাচ্ছি, কিন্তু কোনো পুকুরে পদ্ম ফুল এখন আমার চোখে পড়ে নাই, আছে হয়তো নাই, আপনারা বলছেন নাই, আছে হয়তো কোথাও, কিন্তু আপনারা জেনে রাখুন যদি আমাদের বীরভূমে যান তাহলে আপনারা দেখতে পাবেন একশোটা যদি পুকুর থাকে চল্লিশটা পুকুরে মোটামুটি পদ্ম ফুল দেখা যায়। কেন আমি বললাম কথাটা বলার যুক্তি আছে, কি যুক্তি জেনে নিন, বলছে পদ্ম ফুল তুলতে গেলে দেখবেন পদ্ম ফুলের ভেতরে একটা সাপ থাকে, ওই সাপটার নাম বাবারা জানেন কি সাপ, পদ্মনাগ। এই পদ্মনাগ পদ্ম ফুল তুলতে গিয়ে অনেকেই ফুলের মধ্যে হাত দিয়েছে আর ছোট্ট সাপটা কিট করে মানে কেটে দিয়েছে আঙুলটা, আর সঙ্গে সঙ্গে জলটা পর্যন্ত পেরোতে পারে নাই, ওইখানেই মানুষ মরে গেছে, এত বিশেষ জোর। আমার প্রশ্ন এইটাই যে যেখানে পদ্ম ফুল থাকে সেখানে তো পদ্মনাগ সাপ থাকে, সেই জলটা বিষ হলো না, কিন্তু কালিয়নাগ যেখানে থাকে কালী দহাদ সেই জলটা বিষ হলো কেন? কারণ আছে, কৃষ্ণ যখন কুরুক্ষেত্রের যুদ্ধে জয়লাভ করল সঙ্গে সঙ্গে সবাইকে সব কিছু দিয়েছিল, কালিয়নাগ কেঁদে কেঁদে বলেছিল হে গোবিন্দ তুমি সবাইকে সব কিছু দিলে আমাকে উদ্ধার করে দাও, ভগবান তার কথা শুনে নাই, তখন কেঁদে কেঁদে কালিয়নাগ বলেছিল তোমার সঙ্গে মিত্রতা করে প্রেম করে তোমাকে না পেলে তোমার সঙ্গে শত্রুতা আরম্ভ করব। ওই জন্য কালিয়নাগ কী করেছিল, জলের মধ্যে খালি বিষ ঢেলেছিল, কেন বিষ যত ঢালব বিষের বাতাসে এই পথ দিয়ে পশু পাখি পেরিয়ে যাবে, তারা যখন ছটপট ছটপট করে মরবে তোমার নাম করতে করতে মরবে, আর তোমার নাম করে কেউ যদি মরে তাহলে ভগবান বলে ডাকলে ভগবান তো তার কাছে আসবে, আমাকে কোথাও যেতে হবে না, আমি এইখানে বসেই চরণ লাভ করব। আপনারা সবাই জেনে নিন, যাকে আপনারা খালি চোখে ভাবেন শত্রু সে শত্রু নয় সে মিত্র, যাকে আপনারা খালি চোখে ভক্ত ভাবেন না সে ভক্ত, অনেকে দেখবেন প্যান্ট শার্ট পরে কীর্তন শুনতে আসে মালা নেয় না, আপনারা কি ভাবেন ভক্ত নাই? অনেকে দেখবেন তিলক নাই মালা নাই কিন্তু আপনি ভাবেন ভক্ত, হ্যাঁ সে ভক্ত কিন্তু প্যান্ট শার্ট পরে কীর্তন শুনছে অথচ পাকা ভক্ত। মুর্শিদাবাদে আমরা প্রচুর গান গাই, সেখানে ভোর ছটা থেকে তারপর দিন সকাল ছটা পর্যন্ত বড় বড় দল কীর্তন করছে এক এক করে চার ঘন্টা করে, এমন এমন ভক্ত আছে স্পেশাল বসেই আছে উঠছেই না। একটা আসরে দেখলাম একজন প্যান্ট শার্ট পরে আন্ডারশুটিং করে সামনে বসে আছে কীর্তন শুনছে চশমা পরে, কিন্তু দেখছি প্রেমের কথা যখন হচ্ছে চোখ থেকে জল পড়ছে, আমি তখন বুঝে নিলাম এগুলো ওপরটা নয় ভেতরটা পরিষ্কার হয়ে গেছে, আর মাথাতে গিয়ে এমন এমন প্রশ্ন করলো আমার মাথাটা খারাপ করে দিল, তখন বুঝলাম বারে বা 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 এরকমই তো ভক্ত দরকার, যাকে আপনারা বাইরে থেকে দেখবেন ভক্ত নয় সে ভক্ত। কেমন রাবণের কথা আপনারা জানেন, জোরে বলুন
রাবণের কথা জানেন আপনারা সবাই জানেন রাবণ হলো রামের শত্রু কিন্তু জেনে নিন রাবণের মতো ভক্ত আর কেউ না আর রাবণের মতো বুদ্ধিমান আর কেউ নাই রাবণ ছিল বুদ্ধিমান রাজা প্রমাণ কি একটু প্রমাণ নেবেন দেখবেন রাবণ 10,000 মেয়েকে বিয়ে করেছিল তারপর মন্দোদরীকে বিয়ে করেছিল যেদিন সীতাকে হরণ করলো সেদিন মন্দোদরী চিৎকার করে বলল স্বামী এইবার তোমার অধঃপতন শুরু হয়েছে রাবণ বলল কেন তুমি ভগবানের স্ত্রীকে চুরি করলে এর থেকে বুঝে নিলাম এইবার তুমি নিচে নামলে অধঃপতনের পথটা পাকা করে দিলে অপরাধ নেবেন না নারী যদি নারীর মতো হয় তবে সেই নারী পুরুষকে উপরে উঠায় আর নারী যদি আনারি হয় পুরুষকে নিচে নামায় নারী ছিল পদ্মাবতী জয়দেবকে গোবিন্দ চরণ পাইয়ে দিয়েছিল নারী ছিল রামী রজকিনীর মেয়ে হয়ে চণ্ডীদাসকে পদকত্যা করেছিল নারী ছিল চিন্তামণি পতিতা মেয়ে হয়ে বিল্লমঙ্গল ব্রাহ্মণের ছেলেকে কৃষ্ণ চরণ পাইয়ে দিয়েছিল নারী ছিল কে রামকৃষ্ণ দেবের স্ত্রী সারদা মা তাকে জিজ্ঞেস করেছো ঠাকুর তুমি কে আমি সহধর্মিনী হ্যাঁ গা সহধর্মিনী মানে কি সঙ্গে সঙ্গে সারদা বলেছিল সহধর্মিনী মানে স্বামী ধর্ম করবে স্ত্রী সাহায্য করবে এরই নাম সহধর্মিনী এই জন্য দিদিদের কাছে বোনেদের কাছে নিবেদন রইল স্বামী যদি ধর্ম করতে চায় আপনি তার পিছুতে বাধা দেবেন না আপনি তাকে সাহায্য করুন তবে আপনি নারী আর যদি আপনি সাহায্য না করেন বাধা দেন তবে আপনি পাপিষ্ঠা হয়ে গেলেন আপনি পুণ্যবতী নারী হলেন না এমন কাজ করুন যেন স্বামী কৃষ্ণ কৃপা পেয়ে যায় তার জন্য আপনারাও পেয়ে যাবেন এই জন্য লক্ষ্য করুন যখন সঙ্গে সঙ্গে বলে উঠল কে না মন্দোদরী চিৎকার করবার স্বামী এবার তোমার অধঃপতন এসেছে তুমি সীতাকে হরণ করেছো রাবণ সঙ্গে সঙ্গে চোখের জল না ফেলে চিৎকার করে বলেছিল মন্দোদরী সীতায় আমার মা ওগো মন্দোদরী সীতায় আমার মা কীর্তনের তত্ত্ব বলতে গেলে তো বহু বেরোয় আপনারা সবাই জানেন সীতাকে জনক রাজার মেয়ে কিন্তু জনক রাজার কন্যা নয় সীতা হলো রাবণের কন্যা বয়স্ক বাবারা বলবেন যুক্তি দেখাতে হবে তো রাবণের কন্যা হলো কি করে এইদিকে মায়েরা রাবণ ছিল প্রতাপশালী রাজা আমার দিকে তাকান রাবণ ছিল প্রতাপশালী রাজা এক সময় মুনি ঋষিদের কাছে কর আদায় করতে গেছিল ট্যাক্স এই যে ও মুনি ট্যাক্স দিতে হবে কর দিতে হবে মুনিরা কেঁদে কেঁদে বলেছিল কর দেবো তো তোমাকে দেবো কেন দিলে ভগবানকে দেবো রাবণ প্রতাপশালী রাজা বলল এইদিকে এসো আমার হাতে হাতে ছুরি আমার হাতে আছে পত্র পাত্র রাবণ কি করেছিল মুনি ঋষিদের শরীরে রক্ত কেটে এদিকে তাকান চামড়াটাকে কেটে রক্ত নিয়ে পাত্রে করে বাড়ি যাচ্ছিল পাত্রে নিয়ে মুনিগণ বলে উঠল রাবণ এই যে আমাদের শরীরে রক্ত তুমি কাটলে পাত্রে ভরলে যদি কোনোদিন তুমি এই রক্ত পান করো সঙ্গে সঙ্গে তোমার মৃত্যু হবে এটা কার জন্য বলেছিল রাবণের জন্য বলেছিল রাবণ যখন তার স্ত্রী মন্দোদরীকে গিয়ে বলল মন্দোদরী আমার তো একটু রাগ বেশি মাঝে মাঝে রেগে যায় এই এই পাত্রে একটু রক্ত রইল এই মুনিষীদের রক্ত ভুল করে যদি কোনোদিন খেয়ে ফেলি তাহলে আমি কিন্তু মরে যাব মন্দোদরী মনে মনে ভাবলো তাহলে যত্ন করে রেখে দিই স্বামী যদি রেগে যায় এক সময় রাবণ গেল যুদ্ধে তখন তার মোবাইল ফোনের যুগ ছিল না রাবণের খবরটা পেলই না মন্দোদরী ভাবলো রাবণ মরে গেছে মন্দোদরী ভেবেছে তাহলে সেই রক্তের পাত্রটা আছে ওটা খেলেই মরবে আমিও মরবো কিন্তু আসলে রাবণের জন্য বলেছিল মন্দোদরীর জন্য বলে নাই মন্দোদরী সেই রক্তটা পান করেছিল ও তো মরল না উল্টো একটা ফল পেল কি গর্ভে এলো সন্তান সেই সন্তানটার নাম কি সীতা কি করে হলো না সে যখন জন্ম নিল কলার পেটোতে নদীতে ভাসিয়ে দিল আর ভাসতে ভাসতে জনকপুরীতে লেগে গিয়ে লাগলো আর জনক রাজা হলাকর্ষণ করে সীতাকে পেল প্রকৃত কন্যা কিন্তু রাবণের যেহেতু মন্দোদরীর গর্ভ থেকে জন্ম নিয়েছিল সীতাকে যখন হরণ করলো সঙ্গে সঙ্গে বললো সীতা আমার মা মন্দোদরী চিৎকার করে বললো লজ্জা করে না তোমার সীতা তোমার মা তোমার লজ্জা করে না কেন সীতা যদি তোমার মা হবে তবে রাজপুরীতে রাখলে না কেন তাকে রাখলে কেন তুমি অশোক বনে রাবণ মাথা নিচু করে বলেছিল মন্দোদরী আমার রাজপুরীটা দেখতে রাজপুরী কিন্তু ওটা তো পাপের পুরী যাকে আমি মা বলে ডেকেছি তাকে কখনো পাপের পুরীতে রাখতে পারি তবে অশোক বনে রাখলে কেন
অশোক বনে রাখলাম এই জন্যে, কেন অশোক বন মানে যেখানে কোনো শোক নাই সেটাই হচ্ছে অশোক। মন্দোদরী চিৎকার করে বলল, যদি তাই হয় তবে অগোস্বামী তোমার লোক কেন বারবার সীতাকে প্রহার করে, অশোক বনে তোমার লোক কেন বারবার সীতাকে প্রহার করে, তুমি প্রতিবাদ করো না কেন? রাবণ মাথা নিচু করে বলে, মন্দোদরী গো, সীতাকে বারবার আমার লোক প্রহার করে কিন্তু আমি প্রতিবাদ করি না কেন জানো? কেন? নদীতে যদি নৌকা বাঁধা থাকে আর সেই নৌকায় যদি কেউ বারবার আঘাত করে, তবে নৌকাতে কেউ শাসুক আর না আসুক, নৌকার মালিক কিন্তু ছুটে আসে। সীতা হলো আমাদের পরপারের নৌকা, পরপারের নৌকা। এই সীতা নামক নৌকাকে কেউ যদি বারবার আঘাত করে, কেউ ছুটে আসুক আর না আসুক, সীতাপতি রামচন্দ্র ছুটে আসবে। আর প্রভু যদি ছুটে আসে তবে আমাকে কোথাও যেতে হবে না, আমি ঘরে বসে চরণ পা। মন্দোদরী বলল, তোমার সীতাকে যদি এত ভালোবাসো, সীতাজি তোমার মা হয়, তোমার সীতাকে বারবার প্রহার করছে, তুমি কাঁদছ না কেন, এত প্রাসন্ন কেন? রাবণ মাথা নিচু করে বলল, সীতা গো, আমি যদি এখন থেকে কেঁদে কেঁদে চোখের জল সব শেষ করে দিই, শেষ করে যেদিন ভগবান রামচন্দ্র আসবে সেদিনে তার চরণে বল দেব হরি হরি বল। মন্দোদরী গো, নয়ন জলে বুকে ভাসায়ে কৃপা কর, আজ নয়ন জলে বুকে ভাসায়ে কৃপা কর, নয়ন জলে বুকে ভাসায়ে কৃপা কর বলে বিষ থাকলে আপনারা কালিয়নাগকে জন্ম দিয়েছেন, যদি মুখের বিষ না থাকে তবে কালিয়নাগ নাই, একটু প্রমাণ দিদি। আচ্ছা বলবেন মায়েরা, মুখের ভেতরে কটা দাঁত থাকে? 52টা। 52টা ঠিক বলে নাই, মুখের মধ্যে কটা দাঁত থাকে জোরে বলুন? 32টা। যাক সব ডাক্তারি পড়া আছে জেনে খুশি হলাম, 32টা। আচ্ছা বলুন তো মায়েরা, এইদিকে ভেবে বলবেন, মুখের মধ্যে 32টা দাঁত আছে, জিভ কটা আছে? কেউ বলছে একটা, কেউ বলছে চুপ করে থাকাটাই ভালো, জেনে নিন। হ্যাঁ, একজন দাদা বলছে দুটো। আচ্ছা বেশ, দুটো যদি হয় তাহলে বলি, দুটো জিভ কোথায় আছে একটু বলতে পারবেন? আচ্ছা একটা জিভ, এদিকে দাঁত কটা? 32টা, আর জিভ কটা? একটা। এখন তত্ত্ব বলছে আপনার মুখের ভাষা যদি ভালো হয় তাহলে আপনি পৃথিবীতে গুরু বনে যাবেন, আর আপনার মুখের যদি ভাষা না ভালো হয় আপনি পৃথিবীতে শত্রু বনে যাবেন। প্রমাণ দেখুন, 32 জন দাঁত, এদিকে 32 জন দাঁত জীবের সঙ্গে ঝগড়া করছে। বলুন তো দাঁতের সঙ্গে জীবের মারামারি হয় না? জোরে বলবেন হ্যাঁ না না, হয় না? মাঝে মাঝে আপনাদেরও হয় আমাদেরও হয়। তো একদিন 32 জন দাঁত জীবটাকে বলছে, যদি ইচ্ছা করি তাহলে তোর, তুই তো একা জীব, আমরা 32 জন কেটে টুকরো টুকরো করে 32 টুকরো করে রাস্তায় ফেলে দেবো। সঙ্গে সঙ্গে জীবটা বলছে, তা তোরা পারবি, কারণ তোরা 32 জন, আমি একা। তবে আমার একার পাওয়ার জানিস না, আমি একাই কি করতে পারি? বলে কি করতে পারিস তুই? বলছে আমি এমন একটা কাজ করে দেবো 32 জন এখান থেকে সরে যাবি। 32টা দাঁত বলছে, তোর এত বড় ক্ষমতা, আমরা 32 জন, তুই একাই জীব, পারবি? বলে হ্যাঁ পারবো। বলে কি করে পারবি? বলছে রাস্তা দিয়ে কোনো একটা লোক পেরিয়ে যাবে, এমন গালি দিয়ে দেবো এক চড়ে 32 জন ঝরে পড়ে যাবি। ও ঠিক বলে নাই? তাহলে যদি আপনার মুখের ভাষা ঠিক থাকে আপনি ঠিক থাকবেন, আর মুখের ভাষা ঠিক না থাকলে আপনি শত্রু বনে যাবেন। যুক্তিগুলো শুনবেন, মন দিয়ে শুনবেন, যে যেখানে বসে আছেন। অনেকে আমাকে প্রশ্ন করে, আমরা যে কীর্তন করি না, আমাদের বহু প্রশ্নের সম্মুখীন হতে হয়,
একজন একদিন প্রশ্ন করছে, প্রদীপ বাবু মানে আপনাকে বায়নার জন্য ফোন করি নাই, একটি প্রশ্ন ছিল। বললাম কি প্রশ্ন? উনি কি প্রশ্ন, প্রশ্ন করে শুনবেন, খুব দামি কথা। প্রশ্ন কি? বলছে একটা কথা আমার জানার ছিল। বলে কি? যে হরিনাম করে তারই তো ছেঁড়া কাপড় হয়, যে হরিনাম করে সেই তো দিনের পর দিন দুর্বল হয়ে যায়, যে হরিনাম করে তারই তো ব্যবসা ডুবে যায়, যে হরিনাম করে তারই তো খড়ের ঘর হয়, যে হরিনাম করে তার তো খড়ের ঘর জল ফুটে জল পড়ে, আর যে দু নম্বরই করে, চুরি করে, খারাপ কাজ করে, সে তিন তালার উপরে ছপ পরে বুক ফুলিয়ে ঘুমায়, এটা কেন হয়? আমি বললাম আপনার প্রশ্নটা যেমন সুন্দর, উত্তরটা কিন্তু আরও সুন্দর। উত্তরটা জানিয়ে দিই, এদিকে তাকাবি না। যে চুরি করে, ডাকাতি করে, অন্যায় করছে, তারা কি করছে? দিনের পর দিন দালান করছে, ছপ্পর খাট করছে, ওদিকে তাকাবেন না। কেন? উত্তরটা সুন্দর কেন? ভগবান প্রত্যেকটা জীবকে দুটো কলসি দিয়েছে, একটি পাপের কলসি, একটি পুণ্যের কলসি। যেদিন ওর পাপের কলসি পূর্ণ হয়ে যাবে, সেদিন ও তিন তালা ছেড়ে ফুটপাতে জায়গা নেবে, লোকে কাপড় টেনে ওকে খুলে দেবে। কেন বলুন তো? ও অন্যায় করেছে, সেদিন আপনি বুঝবেন পাপের কলসি পূর্ণ হলে কাজ শুরু হয়ে যাবে। আর আপনার যখন পুণ্যের কলসি পূর্ণ হয়ে যাবে, তখন দেখবেন আপনি কি আনন্দ পাবেন। দুর্যোধন, দুর্যোধন, শকুনি, এরা কি না করেছিল? কার প্রতি? যুধিষ্ঠিরের প্রতি। কি করেছিল? দ্রৌপদীকে রাজসভার মধ্যে বস্ত্রহন করেছিল, চুলের মুঠি ধরে টেনেছিল। কিন্তু সে সময় যুধিষ্ঠির তিনি কি ছিলেন? ধর্মকে ছেড়ে দিয়েছিলেন, জোরে বলুন। সেই সময় যুধিষ্ঠির এত দুঃখে ধর্মকে ছেড়েছিল, সে কিন্তু স্থির ছিল। আর ভীম গদাটাকে নিয়ে এমনভাবে উঠল, ও যদি ইচ্ছা করে 100 ভাইকে ফাটিয়ে দিতে পারে, কিন্তু সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির বলেছিল অপেক্ষা কর, ধৈর্য ধর, ফল পাবি। ফল পেয়েছিল। কেন? যে পক্ষে কৃষ্ণ থাকে সে পক্ষ কখনো হেরে যায়। যার জীবনে কৃষ্ণ আছে তার জীবনে জয় আছে, যার জীবনে কৃষ্ণ নাই তার জীবনে হার আছে। ও মায়েরা, দুর্যোধনকে, দুঃশাসনকে গাছতলায় আশ্রয় নিতে হয়েছিল, আর যুধিষ্ঠির মহারাজ কৃষ্ণের কৃপায় আবার ধর্ম নিদায়। আপনারা অপেক্ষা করবেন, যারা অন্যায় করে বেড়াচ্ছে, খারাপ কাজ করে বেড়াচ্ছে, ওদের দিকে তাকাবেন না। আমাদের হিন্দুদের সবচাইতে ভালো জিনিস কি বলুন তো? অন্যান্য জাতির মধ্যে দেখবেন পুরুষ এবং নারী সবাই দেখবেন প্রায় ধর্ম করে, আর আমাদের হিন্দুদের দেখবেন প্রায় জায়গাতে দেখবেন মেয়েরা দেখবেন একটু ধর্ম করে, বেটা ছেলেরা করে কিন্তু কম করে। বেটা ছেলেরা কি করে? ইনকিলাব জিন্দাবাদ কিংবা বন্দে মাতারাম, এই নিয়েই ব্যস্ত হয়ে আছেন কেউ। না না, ওটার দরকার আছে, কিন্তু আসল কাজটাকে ভুলে যাবেন না। কেন? পৃথিবীতে যার জন্যে এলেন, যার জন্যে ইনকিলাব বলছেন, জিন্দাবাদ বলছেন, সে এক মিনিটেই ইনকিলাব জিন্দাবাদ বন্ধ করতে পারে যদি শরীরের কলকব্জাগুলোকে ডাউন করে দেয়। সেইদিন বুঝবেন আপনার ইনকিলাব জিন্দাবাদ কোথায় যাবে। হ্যাঁ, সব কিছুই করুন, দরকার আছে, কিন্তু আসল ভগবানকে আপনারা কেউ ভুলবেন না। আপনাদের সবার সামনে একটা সুন্দর তত্ত্ব শোনাব, একটু মন দিয়ে শুনবেন আপনারা। তত্ত্বের জায়গায় আছে, একটু মন দিয়ে শুনবেন। আপনাদের যেমন গুরুদেব আছে, এক একজনের একটা করে নাম আছে। আচ্ছা, যশোমতীর বাড়িতে যে গুরুদেব ছিলেন, সেই গুরুদেবের নামটা আপনাদের জেনে যেতে হবে। সবাই জেনে নিন যশোমতীর গুরুদেবের নাম, মুখে বলবেন জোরে। নামটা হলো কর্ণব মুনি। জোরে বলুন, কি নাম? একবার জোরে বলুন, যে ঘুমাচ্ছে সে বলুন। চোখ আমার দুটো হতে পারে, আমার অনেক দূর পর্যন্ত চোখ যায়। আচ্ছা, যশোমতীর গুরুদেবের নাম কি বললাম? আচ্ছা, সে একদিন একাদশী করে পারণ, একাদশী পরের দিন কি হয় জোরে বলুন, পারণ হয় না? না না, দ্বাদশী তো ওটাকে পারণ বলা হয়। তো পারণ মানে কি? সেদিন সেবা করবেন আর কি, ভগবানকে দিয়ে। একটু আপনাদের বুঝিয়ে দিই। তো কর্ণমুনি একাদশী করে সে যশোমতীকে বলছে, আজ তোর বাড়িতে আমি পারণ করব, মানে প্রসাদ পাবো। তো লক্ষ্য করুন, ওই কথাটা বাদ দিয়ে এক জায়গায় যাই। আচ্ছা, একাদশী ছেলে না মেয়ে? জোরে বলুন। না, আন্দাজ বললে হবে না, চুপ করে থাকুন নালে বলবেন। একাদশী ছেলে না মেয়ে? বলে আপনার ইউটিউবে শুনে মুখস্থ হয়ে আছে, অত বোকা নাই। আচ্ছা বলি, একাদশীর জন্ম কথা একটু বলে দিই আপনাদের। একাদশীর জন্ম কি করে হলো? আমি হিন্দু ঘরে জন্ম নিলাম, একাদশী করতে পারলাম না, এর মতো ভাগ্য খারাপ আর কজনে হতে পারে। মুসলমান ঘরে জন্ম নিয়ে প্রত্যেকটি মুসলমানের মধ্যে 80% মুসলমান নয়, 90% মুসলিম দেখবেন ওরা নামাজ করে ও রোজা পড়ে। আর আমাদের সবচাইতে লজ্জার ব্যাপার, 100 ভাগের মধ্যে 30 ভাগ দেখবেন একাদশী করে, তাও করে কিনা গুণে খুঁজে পাওয়া যাবে না। অনেকে দাদাকে বলি, দাদা আপনি একাদশী করেন? আমার উনি করেন, মানে আমার স্ত্রী করে। আপনি কি করেন?
দেখবেন মুসলিম দেখো একটা বাচ্চা ছেলে তার মাকে বলে আমি দেখেছি মা বলে কি রোজা রাখবো মা তখন বলে বাহ বহুত খুশ আল্লাহ তোর বরকত করুক এটা বলে আর আমাদের কোনো বাচ্চা যদি মাকে বলে মা আজ প্রত্যেক দিন ভাত খাই আজ তুমি ফল খাবে তোমার সঙ্গে ফল খাবো একাদশী করবো মা তখন বলে মার বাক থাপড় ডাক্তার বলেছে না খালি পেটে থাকতে নাই মার খাবি দেখবি তখন মুজবি বোঝা বুড়ো হলে করবি এইটাই তোমাদের দোষ এটাই আমাদের দোষ নিজে করবো না অপরকে করতে দেবো না নাকি বাবা নিজে করতে পারবো না অপরকে করতে দেবো না আমার পাশের বাড়িতে একটা মেয়ে 23 বছর বয়স বিয়ে হয়েছে একটি ছেলেও হয়েছে 20 বছর বয়সে বিয়ে হয়েছে 21 বছর বয়সে ছেলে হয়েছে ছেলেটির বয়স 2 বছর তো মেয়েটি কী করে দেখুন নিজে নিরামিষ খায় বাচ্চা ছেলেটাকে নিরামিষ খায় তো আমাদের পাড়াতে আমি দেখতে পেয়েছি 2-4 জন মেয়ে একদিন বলছে দিদি বলে কি তুমি খুব খারাপ করছো বলে কেন ছেলেটাকে এখন থেকে নিরামিষ খাওয়াচ্ছ দুর্বল হয়ে যাবে তখন বুঝবে না না হাসি নয় আমাদের লজ্জার ব্যাপার তখন মেয়েটি কেমন উত্তর দিচ্ছে দেখুন আচ্ছা ছেলেটা আমার না আপনার আমি কি করব তার জন্য মানে ওরা ভাবছে আমরাও খাই তোরা খা আমার দলে চলে আয় এইটা হচ্ছে সবচেয়ে দুঃখের ব্যাপার একজন যদি হরিনাম করে আমাদের দেখবেন 5 জন তার পেছনে লেগে যায় আপনি তিলক মালা নিন দেখবেন 5 থেকে বলবে দেখেছো কেমন ভক্ত হয়ে গেল কালকে ভগবানকে পেয়ে যাবে না না এটা দেখবেন অন্য জাতির মধ্যে নাই সব জাতির লজ্জার ব্যাপার আমাদের আছে এইগুলোকে ভাঙুন এগুলোকে ঠিক করুন নইলে হরিনাম হবে না কি ভাবছেন আপনারা যে হিন্দু ধর্ম অনেক শক্ত হচ্ছে সনাতন ধর্ম শক্ত হচ্ছে না আপনারা ভাবছেন প্রদীপ বাবু আপনি এসছেন প্রত্যেকটি জায়গাতে আমরা যেখানে যাচ্ছি প্রত্যেকটি জায়গাতে এরকম ভক্ত এরকম শুধু নয় এর ডবল ডবল ভক্ত হয়ে যাচ্ছে কিন্তু এই বলে এই নয় যে আমাদের হিন্দু সনাতন ধর্ম পাক্কা হচ্ছে তা নয় ইঁটের ওপরে ইঁট দিলে দেওয়াল তৈরি হয় না ইঁট আর ইঁটের ফাঁকে মশলা দিতে হয় তবে দেওয়াল তৈরি হয় শুধু হরিনাম শুনলে হবে না একে অপরের সঙ্গে প্রেমের আলিঙ্গন থাকবে তবেই কিন্তু একমাত্র সনাতন ধর্ম নিতাই গৌর হরি বল বলে তো লক্ষ্য করুন একাদশীর একটু জন্ম বলি একাদশীর জন্ম বৃত্তান্তটা পরে শুনে দিই বলছে একাদশীটাকে মূর নামক এক অসুর ছিল তার সঙ্গে ভগবান বিষ্ণু 100 বছর যুদ্ধ করলো কিন্তু ভগবান বিষ্ণু এক সময় হেরে যাবার ভান করে পর্বতের গুহাতে গিয়ে চুপচাপ লুকিয়ে পড়লো অসুর তখন মনে মনে ভাবলো বিষ্ণু এবার তোমাকে পেয়েছি ছেড়ে দেবো না এই বলে যে না বিষ্ণুকে মারতে যাবে সঙ্গে সঙ্গে বিষ্ণুর শরীর থেকে একটা অপূর্ব জ্যোতিষ সৃষ্টি হলো সেই জ্যোতি থেকে একটা সুন্দরী রমণীর সৃষ্টি হলো ওই রমণীটা এসে ওই মূর নামক অসুরের মস্তক ছেদন করলো ভগবান বিষ্ণু বলল বারে মেয়ে আমি যাকে মারতে পারলাম না তুমি তাকে হত্যা করলে খুব খুশি আমি মেয়েটা বলল প্রভু তুমি আমাকে বেকার দেশারোপ করছো বলে কেন আমি তো তোমার শক্তিতে শক্তিময়ী তোমার জন্যই তো আমি হত্যা করতে পারলাম সঙ্গে সঙ্গে বিষ্ণু বলল তুই কী চাস বলে আমাকে যখন তুমি রমণী রূপে জন্ম দিলে মেয়ে রূপে জন্ম দিলে আমি পৃথিবীতেই থাকবো আমার মধ্যে যারা আশ্রয় নেবে সর্বতীর্থ ঘুরে যে ফল পাবে আমাতে আশ্রয় নিলে সেই ফল লাভ করবে ভগবান বিষ্ণু বলল তবে তোর নাম রাখলাম একাদশী একাদশী করলে আপনি গয়া কাশী বৃন্দাবন ঘুরে এলে যে ফল পাবেন একাদশী করলে আপনি সেই ফল লাভ করবেন যদি ভগবান বিষ্ণুর কথা মানেন তাহলে একাদশী করেন একাদশীর আগের দিনে কিন্তু আপনাকে মুখ ধুয়ে নিতে হবে ব্রাশ করতে হবে অনেকে দেখবেন একাদশীর দিনে ব্রাশ করে একবার অন্যায় করেন একাদশীর দিনে ব্রাশ নয় একাদশীর আগে রাত্রিতে আপনাকে পেস্ট দিয়ে ব্রাশ করতে হবে জিভ ছুলে নিতে হবে কেন পেস্টের মধ্যে লবণ থাকে ওটা আপনার দেবেন না জিভ ছুলে নেবেন কেন যদি জিভ ছুলতে গিয়ে রক্ত বেরিয়ে যায় আপনার একাদশী হবে না একাদশীর দিনে কেউ যে সবজি কাটে আঙুল কেটে যায় তার একাদশী হয় না একাদশীর দিনে 5টা শস্য আপনারা খাবেন না কী কী চাল গম যব সরিষা ডাল চাল গম যব সরিষা চাল গম যব সরিষা ডাল এই 5টা জিনিস খাবেন না সরিষার তেল মাখতে পাবেন না সরিষার তেল খেতে পাবেন না যে বিছানায় শুয়ে থাকেন সেই বিছানায় শোবেন না আলাদা বিছানায় শোবেন পবিত্রভাবে একাদশীর আগের দিনে আপনাকে ভগবানের কাছে প্রার্থনা করতে হবে প্রভু আগামীকাল যে একাদশী আসছে তা যেন সুন্দরভাবে তোমার চরণে দিতে পারি তার জন্যে আমাকে তুমি সাহস দাও ভগবানের কাছে প্রার্থনা করে নিতে হয় একাদশীর দিনে মায়েরা হরে কৃষ্ণ একাদশীর দিনে আপনার কী করবেন না ফুল গাছ থেকে ফুল তুলবেন একাদশীর দিনে আপনি তুলসী পাতা তুলবেন যদি তুলবেন কোনো কোনো মতে বলছে একাদশীর তুলতে নাই কেউ বলছে তুলতে আছে যদি আপনি ফুলই তুলবেন কৃষ্ণ পুজোর জন্যে তাহলে গলায় কাপড়টা দিয়ে আপনাকে বলতে হবে হে বৃক্ষমাতা তুমি যে বক্ষ বিদীর্ণ করে ফুল দিয়েছো এই ফুল গোবিন্দ সেবায় লাগবো এতে যদি কোনো
ক্ষতি হয়ে থাকে তোমার মানে কষ্ট হয়ে থাকে নিজ গুণে তুমি ক্ষমা করে দাও। যেদিন তুলসী পাতা তুলবেন তুলসী বৃক্ষকে একই কথা বলতে হবে, যদি না বলে আপনি তোলেন তাহলে চুরি করা হয়, এই জন্য নিয়মগুলো জানতে হয়। আপনি যখন তুলসী পাতা তুলবেন বৃক্ষকে বলবেন, হে বৃক্ষ মাতা, তুমি যে বক্ষ বিদীর্ণ করে পাতা দিয়েছো গোবিন্দ সেবায় লাগাবো, নিজ গুণে তুমি ক্ষমা করে দাও যদি তোমার কোনো আঘাত লেগে যায়। এইভাবে পাতা তুলতে হয়। আপনি না বলে তুলে নিলেন ফুল, না বলে তুলে নিলেন পাতা, আপনার অন্যায় হয়ে গেল, এগুলো জানতে হয়। একাদশীর দিনে আপনি সবজি খেতে পারেন, যে কোনো ফল খেতে পারেন। সবজি আপনি কি খেতে পারেন? কাঁচা কলা, পেঁপে, আলু, কিন্তু সন্দক লবণ দিয়ে খেতে হবে, আপনাকে সেদ্ধ খেতে হবে। যদি নির্জলা করতে পারেন তাহলে তার কোনো কথাই নেই, আর যদি না করতে পারেন, অনেকে সরিষার তেল খাবেন না তাহলে কী তেল খাবেন? হ্যাঁ, ঘি দিয়ে রান্না করতে পারেন, যদি ঘি আপনার পেটে সহ্য না হয়। তার জন্য বিকল্প পথ বলেছেন কী করতে হবে, তার জন্য আপনাকে সানফ্লাওয়ার খেতে হবে। আসুন, অনেকগুলো কথাই যখন বললাম, একাদশীর পরের দিনে পালন হবে। আর কর্ণমুনি শচীমাতা, হ্যাঁ কর্ণমুনি যশোদেকে বলছে, যশোদে আজ তোর বাড়িতে পালন করব। যশোমতী বলছে, গুরুদেব আমি নিজের হাতে অন্ন ব্যঞ্জন তৈরি করে আপনাকে রান্না করে দিই। সঙ্গে সঙ্গে গুরুদেব একটা কথা বললো, সেই সময় ভগবান কৃষ্ণ ধুলোতে পড়ে খেলছিল, কি বললো জানেন? ওরে যশোমতী, তোরা হলি গোয়ালিনীর জাতি, তোদের হাতে খেলে হবে আমার ক্ষতি। এই কথাটি ভগবানের গায়ে লেগে গেছে। ভগবান কৃষ্ণ ছোট্ট অবস্থায় খেলা করছিল, বলে আমি কোন জাতিতে জন্ম নিয়েছি তুমি আগে দেখো, তারপর বুঝবে আমি কি। তুমি এতদিন বনে জঙ্গলে ঘুরে বেড়ালে আমাকে পাবার জন্য, আজকে আমি কোথায় এসেছি দেখো। মায়েরা এই যে তাকাবেন, যখন এই যশোমতী বললো, তাহলে এক কাজ করো গুরুদেব, আমি তোমাকে অন্ন ব্যঞ্জনের জন্য সব চাল ডাল দিয়ে দিচ্ছি, তুমি তৈরি করো। মায়েরা দেখবেন, যারা প্রকৃত ভক্ত হয় তারা প্রসাদ সেবা করবার আগে দেখবেন, দেখবে শ্রীমধুসূদন বলে কপালে ঠেকায়। যখনই যশোমতীর গুরুদেব অন্ন প্রসাদ তৈরি করে শ্রীমধুসূদন বলে কপালে ঠেকাতে গেছে, কোথা থেকে ছোট্ট গোপাল এসে চপ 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 শব্দে অন্ন খেতে শুরু করেছে। গুরুদেব বলছে, এ যশোদে, এ দেখ দেখ দেখ, তোর ছেলে আমার সব ভাত এঁটো করে দিল রে। যশোমতী ছুটে এলো, এসে কি করলো, এদিকে এসে কি করলো, কৃষ্ণের কানে ধরেছে, ধরে বলছে, কে তোকে খেতে বলেছি? ভগবান বলছে, মা গো, ভক্ত যদি প্রসাদ নিবেদন করার সময় আমায় ডাকে, আমি কি না এসে থাকতে পারি? ও চাঁচর হচ্ছে, আচ্ছা চাঁচর হচ্ছে, ঠিক আছে ঠিক আছে, আপনারা চঞ্চল হবেন না, চাঁচর হচ্ছে। প্রেম সে বলুন, রাধা রানী কি বাস, না না এইটাই তো আনন্দের ব্যাপার, এই সময় চঞ্চলতা অপেক্ষা করে। যেটা বল, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, আচ্ছা মাথায় কাপড়টা সবাই নিন, বাবু হয়ে বসুন। যশোমতীর কৃষ্ণ কি কিভাবে আপনারা পাবেন সবাই লক্ষ্য করুন, যে জায়গায় আছি এই দিয়ে তাকান ধীরে। যেই না যশোমতী বলেছে, এই দিকে কানে ধরে বলেছে, এ তোকে কে আসতে বলেছিল? কৃষ্ণ বলছে, মা গো, ভক্ত যদি প্রসাদ নিবেদন করার সময় আমায় ডাকে, আমি কি না এসে থাকতে পারি? যশোমতী বলছে, তোকে, এ তোকে ডেকেছিল? এই বলে যশোমতী কানে ধরে দু থাপ্পড় দিয়েছিল। একবার ভগবান কাঁদছে, একবার ভগবান হাসছে। মায়েরা এইটাই তো তত্ত্ব, মা যশোদা মারলো, একবার কৃষ্ণ কাঁদলো, একবার কৃষ্ণ হাসলো কেন, কারণটা শুনে রাখুন। কাঁদলো এই জন্যে, মা গো তুমি লোকের সামনে বলে বেড়াও, সাতটা নাই পাঁচটা নাই, আমি নাকি তোমার একটা গোপাল, নবনী তৈরি করবার সময় নবনীটা বসন অঞ্চল করে টুকরো করে ছেঁকে নাও, আঙুল দিয়ে নেড়ে নেড়ে দেখো, পাছে যদি নবনী মোটা হয় আমার বদনে লাগবে, এই তোমার ভালোবাসা। আবার পরক্ষণে হাসছে কেন জানেন? ও গো মা, তুমি তো আমায় চিনতেই পারোনি, আমি কে? তুমি যদি চিনতে পারতে তাহলে কি আমায় মারতে পারতে? এইবার লক্ষ্য করুন, যশোমতী বলল, গুরুদেব কোনো চিন্তা নেই, বন্দি করে রাখবো আমার কাঁচা সোনা, আমার গোপাল তোমার কাছে আসবে না। মায়েরা লক্ষ্য করুন, গোপালকে কোলে করে নিয়ে মা যশোদা বাড়ির ভেতরে ঢুকিয়ে জানলাতে দড়ি দিয়ে বাঁধছে, কিন্তু বাঁধতে বাঁধতে দু আঙুল কম পড়ে যাচ্ছে। যখনই কম পড়ে যাচ্ছে মা যশোদা রেগে বলল, আচ্ছা ছেলের পাল্লায় পড়লুম বাপু, খালি দু আঙুল কম পড়ে যাচ্ছে। ভগবান বলছে, মা গো, এ জগতে কেউ আমায় দড়ি দিয়ে বাঁধতে পারে না। মা গো, কেউ আমায় দড়ি দিয়ে বাঁধতে পারে না। ওগো মা যশোমতী, তুমি একদিন ধরা দেবী ছিলে, তোমার স্তন
बंधक दिए आमाके पेयेछिलि এই জগতে কেউ যদি আমায় প্রেমের বাঁধনে বাঁধতে পারে একমাত্র সেই আমার শরণে লাভ করতে পারে যশমতী বাঁধছে দু আঙ্গুল কম পড়লো কেন একটাই কারণ কেন কি মাইরা একটা দুটো জিনিস যশমতীর অভাব ছিল সেই সময় একটা প্রেম একটা ভক্তি ওই জন্য দু আঙ্গুল কম পড়ে গেল প্রেম আর ভক্তির অভাব ছিল যশমতী বললো দাঁড়া দেখাচ্ছি মজা তোকে বাঁধতে পারলাম না এই দেখ এই দেখ এই দেখ এই দেখ তোকে শেকল শেকলটা দিয়ে দিলাম गुरुदेव के बोलो गुरुदेव बंदी करे रेखेछि आमार काचा सोना आमार गोपाल तुमार काछे आसबे ना आबार चाल डाल दिएछे आबार अन्न व्यंजन तैरी करो एई बोले जेई ना चाल डाल निये अन्न व्यंजन तैरी करेछे जशमती रान्नाशाले ढुकेछे आर कोथा थेके भगवान एसे हामागुड़ी दिए आबार खेते शुरू करे दिएछे च गुरुदेव बोलछे जशोरे তুই যে বললি তোর ছেলেকে বন্দি করে রেখেছিস ওই দেখ আবার এসেছে আবার এসেছে যশমতী রান্নাশাল থেকে বলছে গুরুদেব ও আমার ছেলে নয় ও নিশ্চয় কারো ছেলে বটে বলে দেখে যা কার ছেলে তোর না কার যশমতী যেই না বেরোলো অমনি দেখলো ছোট্ট গোপাল উঠানে বসে অন্ন খাচ্ছে যশমতী কেঁদে কেঁদে বলে গুরুদেব ও গো গুরুদেব এতদিন সংসারে বাস করছি এমন লীলায় আমি কোনদিন দেখি না এমন লীলায় আমি কোনদিন দেখি এ যশোদে দরজাটা খোল দেখি দেখি যেই না যশোমতি দরজা খুলেছি গুরুদেব কেঁদে কেঁদে বলে যশোদা রে এতদিন আমি বনে জঙ্গলে ঘুরে বেড়ালাম ভগবান পাবার জন্য কিন্তু ভগবান পেলাম না ওই দেখো ঘরের ভেতরে একটি ভগবান বসে আছে আবার বাইরে একটা ভগবান বসে আছে যার কপাল ভালো হয় সেই তো দেখে গুরুদেব কেঁদে কেঁদে বলছে যশোমতী একে আমি দেখলাম এই যে ঘরে গোপাল বাইরে গোপাল ঘরে গোপাল বাইরে গোপাল আজ ঘরে গোপাল বাইরে গোপাল ঘরে গোপাল বাইরে গোপাল ঘরে গোপাল বাইরে গোপাল আমাদের মনির বড় ভালো গোপাল ঘরে গোপাল বাইরে গোপাল মনির বড় ভালো গোপাল ভাগ্য নইলে মেলে নারে মনির বড় ভালো গোপাল ভাগ্য নইলে মেলে নারে মনির বড় ভালো গোপাল ভাগ্য নইলে মেলে নারে ঘরে গোপাল বাইরে গোপাল মায়েদেরকে এই জন্য আমি মাথায় কাপড় দিতে বললাম ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোদা সাজাচ্ছে বলছে গোপাল তুই কি করবি বলে বনে যাব কি করবি বনে গিয়ে মা গো আমি চড়াবো বাছুর মা গো আমি মা গো আমি আমার সাউন্ডটা চড়াবো বাছুর মোরে আমার গোষ্ঠী আমার সময় চরণেতে পরাহন চরণেতে চরণেতে পরাহন আমার সজাই সজাই দেমা
लोका तिलोका भले हरे लोका तिलोका भले वनमाला दे मा बोले अजियो लोका तिलोका भले वनमाला दे मा बोले मोहनिया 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 बासी दे ओयो मा मोहनिया बासी दे महाते मोहनिया बासी दे महाते जे मोहनिया बासी दे महाते सीधा मसूदा मदाम सुबला दियो सुबा अज सीधा मसूदा मदाम सुबला दियो सुबा ओई सीधा मसूदा मदाम सुबला दियो सुमान सीधा मसूदा मदाम ভালো জিনিস বলে যাব আপনারা শুনে নিন ভগবান শ্রীকৃষ্ণের মা তার গোটা শরীরে মন্ত্র পড়ে যাচ্ছে জানো।